দেখাবো কিভাবে এসবিআই এর অনলাইন মোবাইল ব্যাংকিং ইনো অ্যাপ ব্যবহার করতে হয়, সেটা আমি শেখাবো। সেটা ব্যবহার করার জন্য সবার প্রথম আপনাদেরকে ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে গিয়ে ইন্টারনেট ব্যাংকিংটা সেটিং করে নিয়ে আসতে হবে। তারপরে মোবাইলে ইনো এসবিআই অ্যাপটাকে ডাউনলোড করবেন, করে ওই ইন্টারনেট ব্যাংকিং পাসওয়ার্ড আইডি দিলে তোমরা ওইটা এসবিআই ইনো অ্যাপটাকে প্রথমে লগ ইন করতে হবে। তা লগ ইন করার সঙ্গে সঙ্গে একটা এমপিনও সেট করে নেবেন। তা আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে ইনো অ্যাপের মধ্যে সমস্ত কিছু করতে হয়। তা লগ ইনে হাত দেবেন, ইনো অ্যাপটাকে ওপেন করে লগ ইনে হাত দেবেন, দিয়ে এখানে আপনাদের যে এমপিন সেট করেছিলেন সেই এমপিনটা দেবেন। এমপিনটা দেওয়ার পর সাথে সাথে আপনার সমস্ত কিছু আপনার সামনে শো হয়ে যাবে। দেখুন এখানে ভিউ ব্যালেন্স, এইখানে ক্লিক করলে আমরা ব্যালেন্স দেখতে পাবেন। হাইট অপশানে ক্লিক করলে দেখতে পাবেন না ব্যালেন্স। ভিউ অপশানে ক্লিক করলে আমরা ব্যালেন্স দেখতে পাবেন। এখানে আপনার অ্যাকাউন্ট, ইনো পে, ইনো ক্যাশ এই সমস্ত রয়েছে। সবার প্রথম আপনারা কীভাবে অ্যাকাউন্টের স্টেটমেন্ট অর্থাৎ কীভাবে ডেবিট ক্রেডিট দেবেন তা দেখতে গেলে আপনাদের অ্যাকাউন্টে হাত দিতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে এইটার উপর ক্লিক করলে আপনারা সেভিংস অ্যাকাউন্টটা টোটাল দেখতে পাবেন। এটা হাইড করে দেবে। এই তীর চিহ্ন ক্লিক করলে আপনাদের টোটাল ট্রানজাকশান এখানে শো হবে। হয়ে যাবে। আপনারা কত টাকা ডিপোজিট করেছেন, কত টাকা উইথড্রল করেছেন তার সমস্ত ডিটেইলস চলে আসবে। এরপরে আপনারা ব্যাক করার সাথে এখানে মাই ডিপোজিট, এইখানে গেলে আপনারা কোনো কিছু ডিপোজিট যদি করতে চান করতে পারবেন। এফডি, আরডি, এখান থেকে আপনারা বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট, এফডি, আরডি এখানেও করা যাবে। মাই ইনভেস্টমেন্ট, মাই ইন্স্যুরেন্স, এখান থেকে আপনারা যে কোনো ইন্স্যুরেন্স এখান থেকে করতে পারেন। মাই ক্রেডিট কার্ড, এখান থেকে আপনারা ক্রেডিট কার্ড অর্ডার করতে পারেন। গেট এ নিউ এসবিআই ক্রেডিট কার্ড, এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে ক্রেডিট কার্ড দরকার সেই ক্রেডিট কার্ড এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ব্যাকে যাবেন। ব্যাকে গিয়ে আপনারা দেখবেন ইনো পে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করে এখানে আপনারা পে নিউ বেনিফিশিয়ারি এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে সঙ্গে সঙ্গে ইন্টারনেট ব্যাঙ্কিং প্রোফাইল পাসওয়ার্ড মেরে আপনারা ইন্টারনেট ব্যাঙ্কিং লগ ইন হয়ে যাবেন। এখন তো আপনারা বেনিফিশিয়ারি অ্যাড করে নেবেন। যেরকম আমি বেনিফিশিয়ারি অ্যাড করেছি। এখানে কোনো টাকা পাঠাতে গেলে বেনিফিশিয়ারি অ্যাড করার পর এই অপশানে ক্লিক করে কত টাকা পাঠাবেন অ্যামাউন্ট এইখানে লিখে দেবেন। এইখানে কত টাকা পাঠাবেন অ্যামাউন্টটা লিখে এখানে একটা রিমার্কস দিয়ে দেবেন, যে কোনো কিছু লিখে এখানে নেক্সট বটম আছে, নেক্সট বটনে ক্লিক করবেন। করার পর আপনার রেজিস্টার মোবাইলে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা ক্লিক করলে আপনার টাকা ট্রান্সফার হয়ে যাবে। এরপর ব্যাক করার পর আপনারা চলে যাবেন নিচের দিকে, গিয়ে দেখবেন এখানে বিল পে বলে একটা অপশান আছে। এই বিল পে এই অপশানটাকে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের সমস্ত কিছু বিল, মোবাইল, প্রিপেড সব কিছু এই কুইক বিল পে এর উপরে ক্লিক করবেন। এখানে দেখবেন ব্রডব্যান্ড, ডিটিএইচ, ইলেকট্রিসিটি, গ্যাস, ল্যান্ডলাইন, মোবাইল, কেবল টিভি, ফাস্ট্যাগ, এলপিজি সিলিন্ডার, ওয়াটার সমস্ত কিছু বিল এখানে পেমেন্ট করতে পারবেন। মোবাইল রিচার্জও করতে পারবেন। মোবাইল রিচার্জ, ইলেকট্রিসিটি, মোবাইল রিচার্জ, কেবল টিভি, ফাস্ট্যাগ, লোন, ইন্স্যুরেন্স, ব্রডব্যান্ড, ডিটিএইচ, গ্যাস, ওয়াটার, এলপিজি এখানে সমস্ত কিছু আপনারা বিল পেমেন্ট করতে পারেন। যেমন ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে ইলেকট্রিসিটির উপরে ক্লিক করবেন। এখান থেকে বিলার নেম সিলেক্ট করবেন। আপনারা কোন স্টেটে আছেন স্টেট সিলেক্ট করে নেবেন। নিলে সিলেক্ট বিলারে গিয়ে আপনাদের যে বিলারে আছে সেটা সিলেক্ট করে নেবেন। নিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনাদের
যে ইলেকট্রিক বিলের কাস্টমার আইডি আছে সেটা মারবেন, মারার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা এন্টার করবেন। মোবাইল নাম্বারটা এন্টার করার পর এখানে অ্যাকাউন্ট সিলেক্ট হয়ে রয়েছে, তার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে এখানে ইন্টারনেট প্রবলেম বলে আসছে না। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার টোটাল বিল শো হয়ে যাবে, আপনি বিলটা পেমেন্ট করতে পারবেন ডাইরেক্ট বিলটা পেমেন্ট করতে পারবেন। এরপর আপনারা ফের ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখবেন সার্ভিস রিকোয়েস্ট, এখানে দেখবেন সার্ভিস রিকোয়েস্ট এটার উপর ক্লিক করবেন। এখান থেকে আমরা নানা রকম সার্ভিস পেয়ে যাবেন। ম্যানেজ এমপিন এর মাধ্যমে আমরা যে এমপিন সেট করবো সেটা চেঞ্জ করতে পারবেন। এখানে গিয়ে ব্লক এটিএম ডেবিট কার্ড, এখান থেকে আপনারা এটিএম কার্ডে যদি হারিয়ে যায় সেটাকে ব্লক করতে পারবেন। এখান থেকে আবার এটিএম কার্ডে পিনও জেনারেশন করতে পারবেন। অ্যাক্টিভ এসএমএস অ্যালার্ট, এইখানে গিয়ে আপনারা আপনাদের যে এসএমএস অ্যালার্টটা সেটা অ্যাক্টিভেট করতে পারবেন, ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। এখানে গিয়ে আপনাদের চেক ক্যান্সেল করতে পারেন, স্টপ করে দিতে পারবেন, এরকমভাবে করতে পারবেন। এখানে ডাইরেক্ট এই রিকোয়েস্ট চেক, এখান থেকে রিকোয়েস্ট চেকবুক, এখান থেকে নতুন চেকবুকের অর্ডার করতে পারবেন। এইখানে একটি অপশানে ক্লিক করে ব্যাঙ্কিং সময়ের মধ্যে এইখানে ক্লিক করতে হবে, করলে আপনারা চেক অর্ডার করতে পারবেন। এটা ডাইরেক্ট বিল পেমেন্ট সব হবে। সার্ভিস রিকোয়েস্টে গিয়ে দেখবেন সমস্ত কিছু রয়েছে। এখানে প্রোফাইল সেকশানে গিয়ে দেখবেন আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি সমস্ত প্রোফাইল আপনার সামনে চলে আসবে। তারপরে ব্যাক করবেন। এখানে প্রোফাইলে গিয়ে এখান থেকে আবার আপনার ইমেল আইডিটা এডিট করতে পারবেন। এখানে এন্টার নিউ ইমেল আইডি, রিএন্টার নিউ ইমেল আইডি এটা করতে পারবেন। তারপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে দেখবেন ব্যাকে চলে এসে দেখবেন এখানে একটা অপশান আছে ইনো ক্যাশ, এইটার উপর ক্লিক করবেন। এইটার মাধ্যমে আপনারা বিনা এটিএম কার্ড ছাড়া এটিএম থেকে আপনারা টাকা উইথড্রল করতে পারবেন। দেখুন এখানে লেখা আছে উইথড্রল ক্যাশ উইদাউট ফিজিক্যাল ডেবিট কার্ড, কার্ডলেস শপিং, সিকিউর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এর মাধ্যমে। এবার আপনাদের এখানে বিভিন্ন রকম আপনাদের সেই ছোটো সিএসপি সেন্টার আছে, ওখান থেকেও টাকা তুলতে পারবেন এর মাধ্যমে। আমি দেখাচ্ছি এটিএমে কীভাবে বিনা এটিএম কার্ডে টাকা তোলা যায়। এইখানে ক্লিক করবেন, করার সাথে সাথে আমাদের সামনে এমন চলে আসবে। এরপরে আপনারা কত টাকা তুলবেন সেটা এখানে লিখবেন। ধরো আমি এখানে 100 টাকা 500 টাকা তুলব। এখানে 500 টাকার বেশি তুলতে হবে, 100 টাকা তুলতে হবে না। করবেন 500 টাকা করার পর এখানে নেক্সট বটনে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে একটা এমপিন সেট করতে হবে। আপনার মনের মতো একটা এমপিন সেট করে নেবেন, 6 অঙ্কের এমপিন সেট করে নেবেন। 6 অঙ্কের এমপিন সেট করে নিয়ে নেক্সট বটনে ক্লিক করবেন। করার পর এখানে চেক বক্সে ক্লিক করবেন, তার কনফার্ম করার পর দেখবেন থ্যাংক ইউ ফর ইউজিং ইনো ক্যাশ সার্ভিস, প্লিজ ইউজ দ্য ইনো ক্যাশ। এইটা হচ্ছে 4 ঘন্টা থাকবে। আপনার কাছে একটা ওটিপি আসবে, সেটা আপনাকে নিয়ে ব্যাংকে যেতে হবে। এই দেখুন এই ওটিপিটা চলে এসেছে, এই ওটিপিটা নিয়ে ব্যাংকে যেতে হবে। গেলে আপনাদের প্রথমে দেখবেন এটিএমের সামনে স্ক্রিনে লেখা থাকবে ইনো ক্যাশ পয়েন্ট কার্ডলেস ট্রানজাকশান অ্যানেবল এটিএমস অফ এসবিআই। এখানে গিয়ে আপনারা প্রথমে ইনো ক্যাশের উপরে ক্লিক করবেন। গিয়ে তারপরে ইউ মাই সার্চ নিয়ারেস্ট ইনো ক্যাশ পয়েন্ট বাই ইউজিং দ্য অপশান গিভেন বিলো করার পর আপনারা যেই ওটিপিটা এলো ওটা ক্লিক করবেন। করার সাথে সাথে আপনারা যে টাকাটা এখানে সিলেক্ট করেছেন সেই পরিমাণ টাকা আপনাদের এটিএম থেকে উইথড্রল হয়ে যাবে। এইভাবে ক্যাশলেস উইথড্রল করা যায় এখান থেকে। এই সার্ভিসগুলো এর মধ্যে রয়েছে।
ডিপোজিট, এখানে ডিপোজিট করে এখান থেকে নানা রকম এফডি আরডি সমস্ত কিছু করা যাবে। এরকমভাবে ইনো ব্যবহার করা যায়। সুতরাং বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন।